Hello everyone, Assalamu alaikum. So I'm back again with a new video but in my home. So finally 6 দিনের ঘোরাফেরা শেষে বাড়ি ফিরে এলাম। বাড়ি ফিরে এসে এইরকম একটা জম্পেশ বৃষ্টি পেলাম। নিজের ঘরে বসে বৃষ্টি দেখার অন্য আরেকটা মজা আছে। সো ফাইনালি বৃষ্টিতে তো আমি এমনিতেই বেশ পাগল প্রায় অবস্থা হয়ে যায়, আর হচ্ছে আমার হাজব্যান্ডের জ্বালায় আমি আরও পাগল প্রায় হয়ে যাই। এই লোক আমাকে কোনোভাবেই বৃষ্টিতে ভিজতে দিবে না, কারণ আমার সুপার মাইগ্রেন আছে। এনিওয়েজ বৃষ্টি দেখলাম, খুব বেশি বৃষ্টিতে মানে দাঁড়িয়ে থেকে বৃষ্টি এনজয় করতে পারিনি, যেহেতু আমার হাজব্যান্ড আমাকে বারবার ডেকে নিয়ে যাচ্ছিলো। তারপর বৃষ্টি একটু কমার পরে ব্যালকনিতে আসলাম। বেশ কিছু গাছ ঘরের এদিক ওদিক করে একটু ব্যালকনিতে বৃষ্টির পানির জন্য দিয়ে গেলাম। আমার মেইন ডোরের বাইরে কিছু গাছ আছে যেগুলো আমি সাজিয়ে রাখি, ওগুলোকে এনে বৃষ্টিতে দিলাম। ভেতরে কিছু গাছ চেঞ্জ করলাম। এই তো টুকটাক একটু বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করলাম, বেশ ভালো লাগছিল। আর সকালটা অ্যাকচুয়ালি বৃষ্টি ভেজে সকাল আমার খুব পছন্দ, কেন জানি এই আমেজটা সারাদিন গায়ে লেগে থাকে। যাই হোক, বৃষ্টি দেখে ঝটপট করে রান্নার প্রস্তুতি নিয়ে নিলাম। ভাবলাম ঝাল ঝাল চিকেন আর খিচুড়ি করি, পরে ভাবলাম না খিচুড়ি আর না, ভাত খাবো। তো যাই হোক, এই গাছগুলো হচ্ছে ব্যালকনি থেকে এনে ঘরে শিফট করলাম। তারপর ছোটো মেয়েকে খুঁজতে খুঁজতে আমার হাজব্যান্ডের স্টাডি রুমে চলে গেলাম। সে তো আমাকে দেখে